সেপ্টেম্বরে মিলতে পারে রাশিয়ার গামালিয়া রিসার্চ ইনস্টিটিউটের তৈরি ক্যান্সারের টিকা। সংস্থাটির পরিচালক আলেকজান্ডার গ্রিন্সবার্গ গেল ২৭ জানুয়ারি রাশিয়ার রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা রিয়া নোভোস্তিকে দেওয়া এক সাক্ষাৎকারে তথ্য জানিয়েছেন। চিকিৎসা ক্ষেত্রে ক্যান্সারের টিকার ব্যবহার সংক্রান্ত অনুমোদনে সংস্থাটি স্বাস্থ্য মন্ত্রণালয় ইতিমধ্যে আবেদন করেছে। সম্ভবত আগস্ট শেষ হওয়ার আগেই অনুমোদন দিয়ে দেবে মন্ত্রণালয়, এমনটাই আভাস পেয়েছে প্রতিষ্ঠানটির পরিচালক। মন্ত্রণালয় অনুমোদন দিলে আগামী সেপ্টেম্বর থেকে চিকিৎসা ক্ষেত্রে এই টিকা ব্যবহার করা সম্ভব হবে মনে করেন সংস্থাটির পরিচালক আলেকজান্ডার গ্রিন্সবার্গ। আলেকজান্ডার গ্রিন্সবার্গ আরও জানিয়েছেন, যাদের ইতিমধ্যে ক্যান্সার ধরা পড়েছে তাদেরকে এই টিকা দেওয়া যাবে। টিকার মূল ওষুধ মানবদেহে প্রবেশের পর সেটি অল্প সময়ের মধ্যেই মানুষের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে বিশেষভাবে প্রশিক্ষিত করে তোলে। এই প্রশিক্ষিত প্রতিরোধী শক্তি ক্ষতিকর ক্যান্সার কোষগুলোকে প্রথমে শনাক্ত ও পরে ধ্বংস করে। চলতি বছর আরও কয়েকটি ক্যান্সারের ওষুধ এবং টিকার বাজারে আসার সম্ভাবনা রয়েছে বলে জানান ক্যান্সারের টিকা তৈরির সংস্থা পরিচালক। কারণ রাশিয়ার অনেক সরকারি বেসরকারি কোম্পানি এখন এই সংক্রান্ত গবেষণার দিকে ঝুঁকছে।